সো হে গাইস, আজ চলে এসেছি আবার একটা আনবক্সিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। আজ আমি আনবক্সিং করতে চলছি ফায়ারবোল্ট ব্লিজার্ড আলট্রা স্মার্ট ওয়াচ। খুব একটা দারুণ স্মার্ট ওয়াচ আছে এটা। তো বেশি দেরি না করে চলেন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। গাইস, এই প্রোডাক্টটা হচ্ছে আমার ওপেন বক্স ডেলিভারি এসেছে, তাই ডেলিভারি বয় আমাকে খুলে মালপত্র সব ঠিকঠাক আছে কি সেটা আমাকে দেখিয়ে দিয়েছে। তাই আমি এটা আজ সিল কাটতে পারলাম না, খুবই আফসোসের বিষয়। আর আমি সিল কাটতে পারলাম না এটা, তো কি আর করা যাবে, আফসোসের বিষয়। वाह क्या एक्टिंग कर रहा है। তো গাইস চলেন আনবক্সিং করা যাক। তো প্রোডাক্টটাকে একটু দেখে নিন। তো গাইস এটা হচ্ছে মেন প্রোডাক্টটা, দেখে নিন। তো মেন প্রোডাক্টটাকে সাইডে রেখে বাকি কি মালপত্র দিয়েছে সেটা দেখা যাক। তো এসব ফেলে দিন। এটা হচ্ছে একটা টুল। এটার কাজ হচ্ছে মানে তুমি প্রোডাক্টটাকে মানে তোমার নিজে হাতের নিজের মতো সাইজ করে নিতে পারবে। মানে নিজের হাতের সাইজ করে নিতে পারবে এই প্রোডাক্টটা ইউজ করে তুমি। তো এটা হচ্ছে চার্জিং, বুঝতে পারছো, চার্জ দেওয়ার জন্য চার্জার হচ্ছে এটা। তার কিছু পুস্তাকে দিয়েছে, এসব কোনো কাজ নেই, এটারও কোনো কাজ নেই, এটারও কোনো কাজ নেই। এটা হচ্ছে ম্যানুয়াল। তো ম্যানুয়াল ক্যাক পড়ে ভাই। আর এটা হচ্ছে ডিব্বা, ফাঁকা, কিছুই না। তো মেন প্রোডাক্টটা আসা যাক। তো গাছ দেখতেই পাচ্ছেন মেন প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো প্রোডাক্টটার চারিদিকে এখানে দেখতেই পাচ্ছেন ডায়মন্ডের মতো স্টোন দেওয়া রয়েছে। তো হাতে পরে দেখা যাক কেমন লাগে প্রোডাক্টটা। তো ऐसे करके ऐसे। আর এখানে দেখতে হচ্ছে ফায়ার বোল্টের ব্র্যান্ডিং। চলেন অন করা যাক। এ ভাই অন হচ্ছে না কেন? কেস খেয়েছে ভাই। A few moments later. চই ভাই, ওই স্ক্যাম হয়নি। ও ফায়ার বোল্টের লোগো, ওয়াও। তো গাছ দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্রোডাক্ট। তো ওয়াও, এটা তো দেখিনি ভাই। ভাই মানে দেখে নিন, এটাকে এরকম করে ঘুরালে মানে প্রোডাক্টের মানে ওই চেঞ্জ হবে। টিস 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 টিস। তো গাইস প্রোডাক্টটা হচ্ছে খুবই ভালো প্রোডাক্ট। আর আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান তাহলে আমার ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার উপরে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে আপনারা নিঃসন্দেহে অর্ডার দিয়ে দিতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ঠিক আছে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্কে পেয়ে যাবেন, ঠিক আছে, সেখান থেকে অর্ডার দিয়ে নিন, ঠিক আছে। 2000 years later. তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। তো ভবিষ্যতে যারও আর নতুন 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 ভিডিও আমি আনবক্সিং করতে পারি, সে কারণে কি আর বলা যাবে, লাইক কমেন্ট শেয়ার করে যাও, ঠিক আছে, বাইকে উপরে